আসসালামু আলাইকুম। সাউন্ড এফেক্টস নামটা হয়তো অনেকের কাছে পরিচিত, অনেকের কাছে অপরিচিত। আসলে জিনিসটা কি? সাউন্ড এফেক্টস এমন একটা জিনিস, সেটা হলো আপনার ভিডিওতে যে সাবজেক্ট বা আপনি যে কাজগুলো করছেন সেগুলোকে আলাদাভাবে একটা সাউন্ড দেওয়া। আপনার মনে করেন, আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস উদাহরণ সংখ্যায় বুঝাই। ধরুন আমার হাতে স্প্রেড বোতলটা আছে, এটা ঝাঁকাচ্ছি, যে আওয়াজটা হচ্ছে সেই আওয়াজটাকে রিমুভ করে স্পাইসি একটা আওয়াজ দেওয়া। যেমন এটাকে আমি স্প্রে করছি, এটার একটা আলাদা আওয়াজ দেওয়া। এটাকেই মূলত সাউন্ড এফেক্টস বলে থাকি আমরা, তাই তো? এতটুকুই তো জানেন। কিন্তু আপনি কি জানেন, আপনি যে বলিউড বা হলিউডের যে ছবিগুলো দেখে থাকেন, কুবাকুবি, ঘুষাঘুষি, এগুলোর আওয়াজ, এগুলো কিন্তু সাউন্ড এফেক্টস। আপনারা হয়তো অনেকে যারা ভাবেন যে, মনে করেন যে আসলে ঘুষি দিলে এটা ঘুষি দেওয়ার আওয়াজ, তো এরকমটা কিন্তু মোটেও না। এইটা পুরোটাই হচ্ছে সাউন্ড এফেক্টসের খেলা। তো সাউন্ড এফেক্টসের কথা শুনলে আমরা অনেকে অনেক ধরনের ওয়েবসাইটের কথা ভাবি বা আদার্স অনেক ধরনের সফটওয়্যারের কথা ভাবি। আসলে এমনটা না। আজকে আপনাদেরকে আমি এমন কিছু ওয়েবসাইট দেখাবো যেখান থেকে কপিরাইট ফ্রি সাউন্ড এফেক্টস আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনার ভিডিওর কোয়ালিটিকে একটু নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, সাউন্ড এফেক্ট সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সাউন্ড এফেক্টস বাছাই করার জন্য আপনারা হয়তো ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন রয়্যালিটি ফ্রি সাউন্ড। তবে যারা মনে করেন সাউন্ড এফেক্টসের উপর একটু অ্যাডভান্স লেভেলের কাজ করেন, তারা কিন্তু ইডিমিক্স সাউন্ড এই ওয়েবসাইটের একটা সাবস্ক্রিপশন নিতে পারে। সেখানে শুধু সাউন্ড এফেক্টস আছে এগুলো কিন্তু না, সেখানে রয়েছে প্রচুর পরিমাণের ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেগুলো একদম রয়্যালিটি এবং কপিরাইট ফ্রি। আপনি যদি সেখান থেকে সাবস্ক্রিপশন নেন তাহলে কিন্তু একদম কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আর সেখানে কিন্তু জোস ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। আমি কিন্তু সেখান থেকে সাবস্ক্রিপশন নিয়েছি আর সেখান থেকে মাঝে মধ্যে সাউন্ড ইফেক্ট ব্যবহার করি আমার ভিডিওতে, যেটা আপনারা হয়তো অনেকে খেয়াল করেন, অনেকে খেয়াল করেন না। তবে যাদের আমার মতো গরিব, যাদের কাছে টাকা পয়সা একেবারেই কম, তারা কীভাবে সাউন্ড এফেক্টস নেবেন? তাদের জন্য কি কোনো ফর্মুলা নেই? অবশ্যই আছে। তো তারা বিভিন্ন ধরনের ওয়েবসাইট ব্যবহার করতে পারেন, আর আমি কতগুলো নিনজা টেকনিক দেখিয়ে দিব যার মাধ্যমে আপনি কপিরাইট ফ্রি সাউন্ড এফেক্টস ব্যবহার করতে পারবেন। তো অলরাইট, আপনারা রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার করার জন্য বা সাউন্ড এফেক্ট ব্যবহার করার জন্য সরাসরি এসে করবেন ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আমরা সার্চ করব mixkit.co লিখে সার্চ করার পর এখানে এই ওয়েবসাইটটা আমাদের সামনে শো করবে বা এসে পড়বে। তো আমরা সবাই ডেস্কটপ মোডটাকে অন করে নিব আমাদের সুবিধার্থে। তো এখানে স্টক ভিডিও, স্টক মিউজিকের পাশাপাশি এখানে স্টক সাউন্ড ইফেক্ট, ভিডিও টেমপ্লেট, আরও আদার্স অনেক কিছুই পেয়ে যাবেন। তো আমরা সরাসরি চলে যাব সাউন্ড ইফেক্ট সেকশনে। যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের সাউন্ড ইফেক্ট রয়েছে। বাছাই করে আপনারা সার্চ দিয়ে আপনাদের যে সাউন্ড ইফেক্ট লাগবে সেই ধরনের সাউন্ড ইফেক্ট কিন্তু আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকেই আমি বেশিরভাগ সময় সাউন্ড ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড মিউজিকও ব্যবহার করি কোনো সময়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমার সাউন্ড ইফেক্টগুলো বিভিন্ন কাজে, ক্লায়েন্টদের বিভিন্ন কাজে এখান থেকে সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হয়। তো এভাবেই আপনারা ফ্রিতে সাউন্ড ইফেক্ট। তো যে প্রসেসগুলো দেখিয়ে দিলাম এই পর্যন্ত, আপনারা মিক্সকিট বা ইউটিউব অডিও লাইব্রেরি এগুলো থেকে কিন্তু ভালো ভালো সাউন্ড এফেক্ট ব্যবহার করা যায়। আর এখান থেকে কিন্তু একদম রয়্যালিটি বা কপিরাইট ফ্রি সাউন্ড এফেক্ট আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব একদম মাস্ট করতেই হবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইনফরমেটিভ বিষয় নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি আমি, চৌধুরী বিজয়। আসসালামু আলাইকুম। Yeah. Sometimes I get so mad, there's no controlling me. My thoughts get so bad, I'm like, I might grab a bat, I don't know. My wrath, my blood boils over like, oh God, here goes. I lost all feeling from my head to my toes. You said some shit that I can't